আসসালামু আলাইকুম। যারা স্পট ওয়েল্ডিং মেশিন খোঁজেন, যারা আপনারা এই ব্যবসা চাচ্ছেন যে করতে, তারা অনেকেই আসলে স্পট মেশিন খোঁজেন এবং অনেক জায়গাতে অনেক স্পট মেশিন দেখেন। তো অনেকেই স্পট মেশিন দেখে কম দামে অনেকে স্পট মেশিন পান, আবার অনেকে আপনার স্পট মেশিন অনেক জায়গাতে নিয়ে থাকেন। তো ইদানিং আমার কাছে সিলেটের এক ভাই থেকে কল আসছিল যে ওনার যে স্পট মেশিনটা আছে, ওনাকে শুধু এই কয়েলটা দেওয়া হয়েছে এবং যে আপনার এই পাইপ দেওয়া হয়েছে, উপরে পাইপ আর নিচের পাইপটা, ঠিক আছে। তো ওনাকে এইরকম বডি ফ্রেম কিছুই করে দেওয়া হয়নি, ওনার থেকে 33,000 টাকা রাখা হয়েছে প্রায়। তো এইরকম কয়েল এবং পাইপ দিয়ে যদি আপনার 33,000 টাকা রাখে, মানে আমি এইরকম ট্রান্সফরমার এবং যে আপনার এই যে এটা তারপরে ইয়েটা দেওয়ার পরে 33,000 টাকা রাখে, তো এইটা আসলে ভাই উচিত না। আপনারা এইরকম কম দামে পাইলে অথবা 28-30 এরকম আসলে কম দামের মধ্যে এই জিনিসটা নেওয়া উচিত না। কারণ আপনারা এই জিনিসটা অনেকে হাতে দিয়ে দেয়, মানে হাতে অনেকে দেখবে যে অনেকের হাতে করে, ঠিক আছে, মানে কাজটা করে হাতে, এরকম করে করে হাতে করে। ওই জিনিসটা করাটা আসলে পাখির খাঁচা কবুতরের খাঁচার জন্য না। কারণ যে এই জিনিসটা আপনার যদি আপনি নতুন একটা মানুষ যখন কাজ করবেন, আপনাকে এইসব ওইসব মানে হাতে যেসব আছে এরকম করে টান দিয়ে করে ওইসব মেশিন আপনি যদি দেয়, তাহলে আপনার অল্পতেই মানে কিছুদিনই আপনার হাত মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যাবে। এবং আপনার পায়ের একটা জিনিস আছে, দেখেন, এটা যে আমার পায়ের তৈরি যে মেশিনটা আমরা তৈরি করি, যে পায়ের, এটা আপনার আসলে সারাদিন আপনি দাঁড়ায় থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না, কিন্তু একটা মানুষ সারাদিন হাত দিয়ে কাজ করা এটা আসলে সম্ভব না। তো স্পট মেশিন এটা আমারটা, আপনারা একটু দেখেন এই যে স্পট মেশিনটা যেটা আমারটা, আচ্ছা একটু বেশি জুম করে ফেলছি, এটা হলো আমার স্পট মেশিনটা, দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো কয়েল, এই যে এইটার ভিতরে এই যে পেঁচানো যেটা, ওইটা হলো আপনার তামার, ঠিক আছে, এটা তামার, প্লাস হলো যে ভিতরের কোরের ভিতরে যেটা আছে ওইটাও তামার। এবং যে লোহার ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এই লোহার ফর্মাটা দেখতে পাচ্ছেন, এটা হলো লোহার একটা ফর্মা। এটা পুরোটা ফর্মাটার আপনার এইটা বডিটা সহ ট্রান্সফরমার সহ প্রায় ওজন আছে 75 কেজি প্লাস, ঠিক আছে। তো মানে 70+ ধরেন, 70 কেজি প্লাসও যদি থাকে তাহলে চিন্তা করতে পারেন মানে এই জিনিসটা কত হেভি করে তৈরি করা। এটা অবশ্য মনে রাখবেন, জিনিসটা আপনার আমারটা খুবই স্ট্রং করে এবং মজবুত করে। এবং যারা আপনার নতুন বা অনেকেই আছেন যে কম দামের মধ্যে আপনারা চান যে স্পট মেশিন নিয়ে যে কী পরিমাণে ঝামেলায় পড়েন ভাই, সেটা আসলে আমরা বুঝতে পারি। অনেকেই কল করে যে ভাই আমাকে হেল্প করেন, আমাকে এই ফর্মাটা বানায় দেন বা এই লোহার ফ্রেমটা বানায় আমাকে বসায় দেন। আসলে ভাই তখন আমি কাজ করি না, কারণ যে আপনি আরেকজন থেকে নিছেন, তাকেই বলেন যে ঠিক করে দেওয়ার জন্য। কারণ যে আমার এই জিনিসটা হলো কি, আমি এটা আমি ভাই সহজ করে বলি আপনাদেরকে, আমি সব কিছু A to Z তৈরি করি না। আমি ট্রান্সফরমারটা এক জায়গা থেকে অর্ডার করি, ঠিক আছে, এক জায়গা থেকে বানাই। আবার লোহার ফ্রেম যেটা, এটা এক জায়গা থেকে বানাই। এবং যে মনে করেন যে এই ইয়াগুলো আছে, তারপরে এইটা এক জায়গা থেকে কিনতে হয়, মানে এই যে শিপের পাইপ যেটা আপনার দেখতে পাচ্ছেন, এই পাইপটা, হ্যাঁ, এই পাইপটা আপনার কিনতে হয় এক জায়গা থেকে, মানে ওই উপরের আর নিচের এটা দেখেন। তো এই জিনিসগুলো যখন একসাথে আমি তৈরি করি, তখন এটা আমার কস্টিংটা একটু বেশি পড়ে। হ্যাঁ, আমার কস্টিং বেশি পড়ার এবং পড়ার কারণও আছে, কারণ আমি জিনিসটা খুব হেভি দিই এবং টেকসই দিই। অনেক দিন যাবৎ আপনার এই জিনিসটা আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই স্পট মেশিন আপনি বাংলাদেশের তেমন কোথাও পাবেন না। আমার এই যে মেশিনটা, আপনার স্পট মেশিনটা খরচ আপনার অনেক বেশি, যার জন্য আমার প্রাইসটাও বেশি। এবং জিনিসটা আমি ভালো দিচ্ছি সব থেকে। আপনারা দেখতে পারেন যে আমার এই জিনিসগুলা, এই যে আপনার যেভাবে সেট করে দেওয়া, ঠিক আছে, যেভাবে সেট করে দেওয়া, পাওয়ারগুলো যেভাবে সেট করে দেওয়া, পাওয়ারের বিষয় আছে। তারপরে এই যে বডিতে ও যখন ও ওখানে পাড়া দিবে, মানে আপনার ইয়ে করবে, আমাকে এই বডিতে, আমি লোহার বডিতে ধরে রাখলে এই যে শর্ট করবে না, শর্ট করার চান্স নেই, ঠিক আছে। আপনার আমি ওইটা পাড়া দেওয়ার পরও আমার এখানে আমাকে ধরবে না, কিন্তু লাইন টাইন সব লাগানো আছে, কিন্তু আমাকে ধরবে না। আমি ইভেন এখনও যদি ওইটাতে ধরি, আমাকে শর্ট করবে না, কারণ ওভাবে এটা সেট করা। এই জিনিসগুলো আসলে কি খুব মেকানিজমগুলো খুব ভালো করে, এই যে এই ফ্রেমটার ভিতরে যে ঢুকানো, এই জিনিসগুলো আসলে সব মেশিনে ওরা তৈরি করে দেয় না, বা সবাই এরকম করে তৈরি করে দেয় না। জিনিসটার একটা ব্যাপার আছে যে কম দামি জিনিসটা আপনারা নিতে চান, ঠিক আছে, পাবেন, আমিও দিতে পারবো, ঠিক আছে। ওরা এরকম যেরকম ট্রান্সফরমার, তারপরে এই যে পাইপগুলো, এগুলো আমিও দিতে পারবো। বা ওরা পাইপ আপনার যেটা আছে, এই যেটা আছে আপনার ভিতরে যেটা আছে, ওরা আপনার সিলভারেরটা দেয়। তো কম দামি জিনিসগুলো নিয়ে ভাই কী হবে, পরে দেখা গেছে একটা সময় আপনার কয়েক বছর, 1-1.5 বছর যাবে, তারপরে দেখা গেছে আপনার এটা আবার সমস্যায় পড়ে যাবে।
তো এই জিনিসগুলো আপনারা যখন স্পট মেশিন কিনতে চান একটা মনে রাখবেন যে টেকসই জিনিসটা আপনার একটু বেশি কস্ট হলো জিনিসটা আপনার ভালো পড়বে। এবং এই জিনিসটা, এই যে নিচের একটা পাইপ আছে, এটা আমার 30 ইঞ্চি পাইপ, ঠিক আছে? এই 30 ইঞ্চি পাইপ আছে, এই 30 ইঞ্চি পাইপ আপনার এটার খরচ পড়বে আপনার 39,000 টাকা। আবারও বলে দিচ্ছি, এই মেশিনের দাম আছে 39,000 টাকা। হ্যাঁ, আমরা যেই প্রাইস বলি ভাই, আমি বার্গেনিং করি না বা আমার আপনাদের সাথে মানে অযথা বেশি দাম চেয়েও লাভ নাই এবং উল্টাপাল্টা কথা বলেও লাভ নাই। আমি ব্যবসা করি, মুখের জবান যেটা, আমি যেটা ব্যবহার করব সেটাই আমি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি এবং সব সময় দিই। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার থেকে 8-10 জন যারা মেশিন নিয়েছেন কেউ বলতে পারবে না তাদের জিনিসটা আমি খারাপ দিয়েছি এবং হলো খারাপ পড়ছে। কারণ হলো আমি যা ব্যবহার করি, আমি এবং যা বলি আমি তাই। এই যে এটা 10 নাম্বার তার, 10 নাম্বার তারের ঝালাই চলতেছে, দেখেন 10 নাম্বার তারের ঝালাই চলতেছে। আপনার ফুল পাওয়ারে দিলে 10 নাম্বার, 8 নাম্বার, 8 থেকে 17 পর্যন্ত, আবারও বলছি 8 থেকে 17 পর্যন্ত আপনি এই মেশিনে কাজ করতে পারবেন। বাজিগরের পাখির খাঁচা, সব খাঁচা আপনারা আলহামদুলিল্লাহ এটাতে তৈরি করতে পারবেন। এখন এইখানে খুব সুন্দর করে পাওয়ারগুলো বুঝাই দেওয়া আছে, আমি আপনাদেরকে বোঝাই দেবো। আপনাদেরকে পাঠাইতে হলে যদি কুরিয়ার সার্ভিসে অনেকে নিতে চান বা ট্রান্সফার, তখন শুধুমাত্র এই পাইপটা এবং উপরের পাইপটা এবং এই পায়ের পাইপটা, 3টা পাইপ আমি খুলে দিব এবং হলো আপনারা শুধু নিয়ে এই 3টা পাইপ লাগাবেন। সেটা কীভাবে লাগাবেন সেটাও ভিডিও করে দিব। এবং হলো আপনারা শুধুমাত্র এই 2টা লাইন লাগাবেন, এই যে এই উপরে একটা লাইন এবং হলো নিচের একটা লাইন। তো আপনাদের নিউট্রাল এবং ফেসটা লাইন শুধু লাগাইতে হবে, আপনাদের কোনো কিছু করতে হবে না। A to Z আমি একটা মেশিনের কমপ্লিট করে দিব, আপনারা নিয়ে শুধু লাইনটা লাগায় কাজ করতে পারবেন ভাই। জি, অনেকে আপনারা মনে করেন যে স্পট মেশিন কম দামে নিলাম, নিয়ে আপনারা খুব মানে আহামরি ওখান থেকে নিয়ে খুব জিতে গেছেন, কিন্তু পরে দেখা গেছে কি আপনারা এটার সেটিংটা পর্যন্ত ওরা আপনাদেরকে বোঝাই দেবে না। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কাজ যে করতেছে, এখানে অনেক সময় আগুনটা জোরে ফুটে, মানে আপনার আগুন ছিটে বেশি বা ঝালাই হয় না। এই জিনিসগুলো সেটিংগুলো কখনো ওরা বলে দিবে না অথবা ওরা ব্যবহার করে না, আমি মূলত ব্যবহার করি। তো আমি জানি যে কোন জিনিসটা আসলে আমি কীভাবে করলে জিনিসটা ভালো হবে, মানে কীভাবে করলে জিনিসটা ভালো হবে এবং আপনি কীভাবে করতে পারবেন সেই জিনিসটা আমি আপনাকে খুব সুন্দর করে একটু কমো, হ্যাঁ এতটুকু এতটুকু যে মনে করেন যে এই জিনিসটা কতটুকু পাওয়ার অথবা কতটুকু নিচে যে সেটিংটা আছে এই জিনিসটা যদি করে তাহলে জিনিসটা ভালো থাকবে, সেই জিনিসটা আমি আপনাকে বলতে পারবো। এবং হলো যে এনি টাইম আপনি আমার কাছে হেল্পের জন্য, আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারবো যে আমি যতদিন বেঁচে আছি আমার মুখের জবানের মতো আমি চেষ্টা করবো যে আপনাদেরকে কল রিসিভ করে আপনাদের যে হেল্পটা দরকার সেভাবে আমি হেল্পটা করার। এই জিনিসগুলো আপনাকে আমি অবশ্যই চেষ্টা করবো হেল্প করার। আপনার ঝালাই হচ্ছে না, কারণ হলো অনেক সময় আপনার এইখানে যে সেটিংটা আছে এইটার কারণে ঝালাইটা প্রপারভাবে হয় না। এই জিনিসগুলো আপনাকে কখনো বুঝাই দিবে না যার থেকে নেবেন, সে শুধুমাত্র একটা ট্রান্সফরমার দিবে, আপনাকে দিবে এবং আপনার কল ধরবে না। আপনি যদি তাকে কল করে বারবার বলেন যে ভাই আমার এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এই জিনিসগুলো বোঝার একটা ব্যাপার আছে। তো এই আপনারা ব্যবসা যারা করতে চান তারা আমার থেকে তার সোজা করার মেশিন নিতে পারেন এবং হলো স্পট মেশিনও নিতে পারেন। আমি জিনিস দিব ভালো, প্রাইস কোয়ালিটি রেখে আমি প্রাইসটা নিব। আমি এতটুকু বলবো, আপনাকে জিনিস ভালো দিলে ভাই আমার প্রাইসটা বেশি পড়বে। তো আজ এই পর্যন্ত। এবং হলো আপনারা যারা আমার অর্ডার করতে চান আমার এই মেশিন বা আমার সাথে যোগাযোগ করতে চান আমার স্পট মেশিন এবং হলো যে আমাদের যে তার সোজা করার মেশিন, এইসব জিনিস আপনারা আমাদের থেকে অর্ডার করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো এইটা, এই হলো আমার কার্ড। প্রথম নাম্বারটা আমার সাথে কথা বলতে হলে 71 নাম্বারে কল করবেন। 61 নাম্বারটা আমার ভাইয়ের, বাই চান্স আমি কল না ধরতে পারলে আমার ভাইকে কল দিতে পারেন। তো আপনারা আমার সাথে যে কোনো বিষয়ে যে এইসব ব্যাপারে, এই ব্যবসার ব্যাপারে আমি আলহামদুলিল্লাহ আমি হেল্প করতে রাজি আছি। কারণ হলো যে ভাই আমার রিজিক কেউ নিয়ে যাবে না, আল্লাহ আমাকে যা রিজিক দিবে তাই আমি পাবো। এবং আপনাদের রিজিকে যদি থাকে এই ব্যবসা, আপনারাও অবশ্যই এই ব্যবসা দিয়ে ভালো কিছু করতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।